ভয়াবহ তুষারঝড় ও শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। এর প্রভাবে যুক্তরাষ্ট্র জুড়ে নিহত হয়েছেন অন্তত 18 জন। জরুরি অবস্থা জারি করা হয়েছে 25টি অঙ্গরাজ্যে। শীতের তীব্রতা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের নিউ ইয়র্ক ও ম্যাসাচুসেটস অঙ্গরাজ্য থেকে দক্ষিণের টেক্সাস ও নর্থ ক্যারোলাইনা পর্যন্ত। এসব অঞ্চলে 18 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। তাপমাত্রা নেমেছে -18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। রেকর্ড পরিমাণ তুষারপাতে চাপা পড়েছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। বাতিল করা হয়েছে হাজার হাজার ফ্লাইট। বিদ্যুৎ বিচ্ছিন্ন 10 লাখের বেশি সেবাগ্রহীতা। দুর্যোগে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে। সেখানে 5 জন মারা গেছেন। দুর্যোগে মারা গেছেন টেনেসি, লুইজিয়ানা, টেক্সাস, ম্যাসাচুসেটস ও কানসাসেও। বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।